আমি ডক্টর অতনু চক্রবর্তী, উনি এসছেন আমার কাছে। ডান কাঁধে একটা ট্রেমেন্ডাস ব্যথা, ওনার প্রফেশনের জন্য ওনার কাঁধে একটা শোল্ডার জয়েন্টে একটা প্রচণ্ড পেন হয়েছিল। তা আমরা কিছু কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করেছি, ওনাকে কাইনোসোলজি টেপিং করে দিয়েছি। এখন উনি বলবেন ওনার ব্যথা কেমন আছে। আপনার এখন ব্যথা কেমন আছে ডান কাঁধে শোল্ডার জয়েন্টে? ব্যথা এখন সেরকম কিছু নেই, আপনি অনেকটা ভালো আছেন, অনেকটাই সুস্থ আছি। ব্যাস। তাহলে যেগুলো বলে দিচ্ছি সেগুলো গিয়ে বাড়িতে করবেন, আশা করি আপনি ভালো